চলো চলো সখী ঘাটে জল নিতে যাই নদীর ঢেউ আজ হচ্ছে আমার দেওরের বিয়ে। বিয়েটা না অনেকদিন আগেই হয়ে গেছে, বাট আমি নানান ব্যস্ততার কারণে ভিডিওটা আর পোস্ট করতে পারিনি। তাতে কি হয়েছে, আজকে শেয়ার করে দেবো, নো চাপ। কি বলুন তো, আমরা তো ভীতো বাঙালি, ভাত খেলেই ল্যাদ খেতে ইচ্ছে করে। যাই হোক, অনেক ভাট বকে ফেললাম, এবার চলুন বিয়ের দিন কি কি করলাম সেটা একটু দেখাই। এই যে আমি হলুদ শাড়ি পরে পুরো হলুদ পাখির মতো রেডি হয়ে গেছি। কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে বলবেন। আর জানেন, আমাদের এখানে যখন বিয়ে হয়, বিয়ে মানে বিয়ের সকালে সবাইকে হলুদ হলুদ শাড়ি পরে সেজে গুজে আনন্দ করতেই হবে। কথা বলতে বলতে তো এদিকে হলুদ বাটাও শুরু হয়ে গেছে। জানেন, আমাদের শাকারিদের একটা নিয়ম আছে। নিয়ম আছে না বানিয়েছে সেটা ঠিক আমি জানি না, তবে আমার বিয়ের পর আমি যে কটা বিয়ে অ্যাটেন্ড করেছি সব কটাতেই না এই একই নিয়ম আমি দেখেছি। নিয়মটা কি একটু বলি। হলুদ বাটার সময় যে হলুদ বাটে, মানে যে মানুষটা হলুদ বাটে, তাকে না এরা সব ভূতের মতন সাজিয়ে দেয়, জানি না কেন। যাই হোক, এই ব্যাপারটা কিন্তু আমার ভীষণ ভালো লাগে। আর ভালো লাগে এই কারণে, যেহেতু আমি বাড়ির ছোট বউ, মানে আমার শ্বশুর বাড়িতে আমি ছোট বউ, তো সেই কারণে আমার কোনোদিনই এই চাপটা কখনোই আসবে না। আর এই হলুদ বাটার নিয়মটা আবার এদের বাড়ির থেকে, মানে বাড়ির বড় বউ আর নয়তো বাড়ির বড় মামিকেই করতে হয়। তাই আমি ভীষণ মজা পাই এই নিয়মটা দেখে। যাই হোক, কথা বলতে বলতে তো এদিকে হলুদ বাটাও কমপ্লিট হয়ে গেল। বরের সাথে একটু নাচা যাক তাহলে, চলুন একটু আনন্দ করে নিই, তারপর আবার কথা বলছি। দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আপনাদের তো বলাই হয়নি, এই যে যাকে ভূত বানানো হচ্ছে সেটা কিন্তু সম্পর্কে আমার ননদ, মানে আমার যে দেওরের বিয়ে হচ্ছে তার বোন। তো যাই হোক, ওকেই কিন্তু ভূত বানানো হচ্ছিল, আর ও কিন্তু একটু রেগেও যাচ্ছিল, ভিডিও দেখেই বুঝতে পারছেন আপনারা। তো যাই হোক, আমাদের কিন্তু ভীষণই মজা লাগছিল, যেহেতু এরকম ভাবে সাজানো হচ্ছিল। এরকম না, একবার আমার শাশুড়িকেও সাজানো হয়েছিল, যখন আমার পিসি শাশুড়ির ঘরে ননদের বিয়ে হয়েছিল তখন। সেই ভিডিওটা অবশ্যই অনেকেই দেখেছো। যারা যারা আমার প্রথম থেকে ভিডিও দেখো তারা অবশ্যই জানো আমার শাশুড়িকে কিভাবে ভূত বানানো হয়েছিল। তো যাই হোক, তোমরা যদি সেই ভিডিওটা দেখতে চাও অবশ্যই আমাকে কমেন্ট করো, আমি নিশ্চয়ই তোমাদেরকে আবার দেখাবো। তো যাই হোক, এখানে কিন্তু আমরা সবাই মিলে হলুদ বাটছিলাম। আর হলুদ বাটার সময় এই যে কি একটা দেয় না, গালা না কি বলে, যাই হোক, এটা না কাঁচা ছিল, তো এটা ভাঙাই যাচ্ছিল না। আর ও বাড়ি দিয়ে দিয়ে ভাঙতেই হবে, ওটা যেহেতু ভেঙে বাটতে হয় সেই কারণে। তো এটা ভাঙা হচ্ছিল, অনেক কষ্ট করেই ভাঙা হয়েছে, তারপরে হলুদটা বাটা হচ্ছে। তো চলুন ও হলুদটা বাড়তে থাকুক আর আমরা একটু আনন্দ করতে থাকি। দেখতে থাকুন ভিডিওটা, আশা করি ভালো লাগবে। কম লাগাইনি, বেশি লাগিয়েছে, লুচি খেতে উঠে গেছে।
এখন যাচ্ছি আমরা মেয়ের বাড়িতে হলুদ নিয়ে, আর সামনে সব রয়েছে আর পেছনে আমরা, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো চলো হলুদটা নিয়ে মেয়ের বাড়ি যাই, আর মেয়ে কেমন সেজেছে, মেয়েকে কেমন দেখতে, সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো দেখতে থাকো। এখানে আছে সব মেয়ের বাড়ি, চললাম আমরা হলুদ নিয়ে। আর এখানে আছি আমি, এখানে আছে অভি, আর এখানে সব বাচ্চা বাটি, পেছনেও সব আছে। তো চলো একেবারে মেয়ের বাড়ি যাই, আর মেয়ের বাড়িতে গিয়ে কি হয় না হয় সেটা তো শেয়ার করবোই, আর মেয়েকে কেমন দেখতে সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো আগে মেয়ের বাড়ি যাওয়া যাক, তারপর দেখা হবে। কত আশা আজ মন ছুঁয়ে আছে, ভালোবাসা এলো যে স্বপ্নের দিন ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো। আমাদের লাল টুকটুকে বউ, তাই তো? এত করে সাজিনি কেন তুমি? তা আমাদের সোমনাথের বউকেও দেখিয়ে দিলাম। কি জিজ্ঞেস করবো, মানে কি বলবো? তোমার নাম কি? তোমার নাম কি? জোরে বলো, শুনতে পাচ্ছে না বন্ধুরা। এটা তো আমি লাগাতে। আর এখানে কিন্তু নতুন বইয়ের কিছু ফটোশ্যুট চলছে, দেখতেই পারছো। আর তারপর কিন্তু আমরা বাড়িতে চলে এসেছি, কারণ সবাই মিলে যাব আমরা জল সইতে। তো চলো সবাই মিলে যাওয়া যাক জল সওয়ার জন্য। চলো চলো সখী ঘাটে জল নিতে যাই, নদীর ঢেউয়ে যে ডাক দিয়ে যায় আয় রে আয়। চলো চলো সখী ঘাটে জল নিতে যাই, নদীর ঢেউয়ে যে ডাক দিয়ে যায় আয় রে আয়। তো গাইস এরা শুধু রোদের মধ্যে চার পাঁচ ঘোরাচ্ছে, আমার সানগ্লাস নিয়ে নিচ্ছে, আমার ভাগ্নি পড়েছে সানগ্লাস। তো যাই হোক রোদের মধ্যে খুব কষ্ট হচ্ছে, আর এরা শুধু ঘুরিয়ে যাচ্ছে জলটা, হ্যাঁ ঘুরতে যাচ্ছে। ব্যান্ড পার্টি থাকলে একটু ঘুরতাম, নাচা হতো, কষ্ট কম হতো। এই রোদের মধ্যে ইচ্ছা করে, তাও আমাদেরকে ঘোরাচ্ছে। তো চলো কোনো ব্যাপার না, দেওরের বিয়ে এইটুকু কষ্ট করতে হবে। নতুন যা নিয়ে আসছি আমার ঘরে, আবার যা আবার না যা যা বলে, তাই তো চলো এবার জলটা তোলা যাক। চলো চলো সখী ঘাটে জল নিতে যাই, নদীর ঢেউয়ে যে ডাক দিয়ে যায় আয় রে আয়। চলো চলো সখী ঘাটে জল নিতে যাই, নদীর ঢেউয়ে যে ডাক দিয়ে যায় আয় রে আয়। কাটা খালের অল্প পানি জালুয়া ফেলে জালখানি, কাটা খালের অল্প পানি জালুয়া ফেলে জাল, পানি ঘোলা করিতে সেজে যায়। চলো চলো সখী ঘাটে। আরে জায়গা হয়ে গেল। হ্যালো হ্যালো গাইস, বাই বাই। গায়ে হলুদ শুভ দৃষ্টি মালা বদল হবে, সয়না দেরি ফুল সজ্জে পালা বদল কবে। আহা কি লজ্জা, মুড়মুড় কি লজ্জা, মানে না মন দেরি যে আর সয় না, কবে যে সাজবে কোণে পড়বে বিয়ের গান।
ও কাছে এলো জীবন আরো যেন রঙিন হলো সো গাইজ আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম আর নেক্সট পার্ট কিন্তু খুব শিগগিরই আসছে। তো এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর তোমরা না সবাই ভিডিও দেখো বাট কমেন্ট করো না, কমেন্ট না করলে কি করে বুঝবো বলো কে কি ভিডিও দেখছো না দেখছো। তো চলো নেক্সট টাইম কিন্তু অবশ্যই কমেন্ট করো। তো দেখা হবে নেক্সট ভিডিওর সাথে, টাটা বাই বাই।